আর কিছুদিন পরেই শীতকাল আসতে চলেছে। প্রায় মৌসুমে পরিবর্তন আসলেই অনেকের বিশেষ করে বাচ্চাদের মধ্যে জ্বর, কাশি, সর্দি দেখা দেয়। সিজন পরিবর্তন হতেই হয়ে যায় এটা। ডাক্তাররা প্রায় বলে যে রোগের কবলে ওইসব লোক সহজে এসে যায় যাদের ইমিউনিটি কমজোর, দুর্বল হয়। ইমিউনিটি মানে রোগ প্রতিরোধ ক্ষমতা, যদি সহজ ভাষায় বলি রোগ জ্বালা থেকে লড়ার শক্তি। ইমিউনিটি সিস্টেমে দুর্বল হওয়ার পর প্রায় একটুতেই জ্বর, সর্দি, কাশির, কফের মতো সমস্যা লেগেই থাকে। যদি আপনার রোগ প্রতিরোধ করার ক্ষমতা মজবুত থাকে তাহলে বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া আর সংক্রমণ রোগ থেকে আমাদের বাঁচাতে পারে। কথা বলি ইমিউনিটি বাড়ানোর, তাহলে বন্ধুরা ইমিউনিটি বাড়ানোর জন্য আমরা বিভিন্ন পানীয় সেবন করি। আর আমরা হাতের কাছে যেটাই পাই আমরা ওটিকে দিয়ে কাড়া বানিয়ে চায়ের মতো পান করতে থাকি, যেটা শরীর আর লিভারকে বেশি গরম করে দেয়। এটাই ফায়দার জায়গায় আমরা নোকসান করে বসি, কেননা এই সবই আয়ুর্বেদিক জিনিসের সেবন আমাদের ঠিক মাত্রাতেই করতে হয়। ফ্রেন্ডস, ইমিউনিটি বাড়ানোর জন্য কিছু সব থেকে সহজ আয়ুর্বেদিক হার্বস রয়েছে, যেমন হলো গিলয়, আমলকি, তুলসী, পিফের পাতা, মেথির বীজ, হলুদ, লং। এগুলি অনেক দ্রুতভাবে আপনার ইমিউনিটি বাড়িয়ে তোলে, কিন্তু এগুলিকে প্রতিদিন সঠিক মাত্রায় নেওয়া অনেক মুশকিল কাজ হয়। আর এই জিনিসগুলি সব জায়গায় পাওয়া সহজও হয় না। এছাড়াও ইংলিশ ঔষধেরও তো আপনি তো জানেনই, এটা সোজা আপনার লিভার ইফেক্ট করে। এমন অবস্থায় প্রবলেম এটা আসে যে তাহলে করব কি? কারণ প্রতিদিন কাড়া বানিয়ে পান করা একদমই সহজ কাজ হয় না, আর রোজ কাড়া আর ইমিউনিটি বাড়ানোওয়ালা জিনিসের সেবন করাও সম্ভব হয় না, এত সময় কারো কাছে হয় না। তাই আপনি ব্যবহার করতে পারেন বৈদ্যনাথের চ্যবনপ্রাশ স্পেশাল। আসলে চ্যবনপ্রাশ খাওয়ার অনেক ফায়দা হয়, কিন্তু চ্যবনপ্রাশ স্পেশালি ইমিউনিটি বাড়ানোওয়ালা একটি আয়ুর্বেদিক ফর্মুলা হয়। ডাক্তাররাও বৈদ্যনাথের চ্যবনপ্রাশ খাওয়ার রেকমেন্ড করে। এছাড়াও এর অনেক উপকারী ফায়দা রয়েছে। এর মধ্যে রয়েছে আমলা মানে আমলকির ভিটামিন সি এর প্রাকৃতিক সোর্স, যাতে অশ্বগন্ধা, গিলয়, শতাবরী, মুনাক্কা আরও 52টি পাওয়ারফুল আয়ুর্বেদিক ইনগ্রিডিয়েন্টস। অন্যান্য চ্যবনপ্রাশে যদি আপনি দেখে থাকবেন 40 থেকে 42টির বেশি থাকে না, যেটি আমাদের বডিকে আলাদাভাবে উপকারিতা প্রদান করে। প্রথম কথা তো এটি ওইসব লোকেদের জন্য খুব উপকারী হবে যারা একটুতেই মরশুম পরিবর্তন হলেই রোগাগ্রস্ত হয়ে যায়। সর্দি, কাশি, জ্বর, ফ্লু তাদের দীনবন্ধু হয়ে যায়। তো এটি এইসব থেকে রক্ষা করবে আপনাকে। আসলে এটি আপনার ইমিউনিটিকে মজবুত করে এবং ইমিউনিটিকে লং লাস্টিং করে। সাথে আপনার শারীরিক এবং মানসিক ফুর্তি, তন্দুরস্তি প্রদান করে, শরীরকে চাঙ্গা করে ঊর্জা প্রদান করে, শরীরের অভ্যন্তরের শক্তিকে বাড়ায়। আর এতে আছে কার্যকর অ্যান্টি অক্সিডেন্ট। বৈদ্যনাথ চ্যবনপ্রাশকে সব বয়সের লোকেরাই খেতে পারেন। আপনি 1 থেকে 2 চামচ দিনে 2 বার নিতে পারেন আপনার বয়স অনুযায়ী। তো আপনি আপনার পরিবারকে সুস্থ, স্ট্রং বানিয়ে জার্ম, ব্যাকটেরিয়া, সর্দি, কাশি থেকে দূরে রাখতে এর সেবন করতে পারেন। এটিকে কেনবার লিঙ্ক যদি চান তাহলে আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখন ফ্রেশ স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা গিয়ে চেক করতে পারেন। ভিডিও এতটা দেখবার জন্য অনেক ধন্যবাদ।